অনেক কাল আগের কথা। পাহাড়ে ঘেরা ছোট্ট এক রাজ্য ছিল। রাজ্যটি সুন্দর হলেও বারবার খরায় ফসল নষ্ট হতো, মানুষ দুঃখে দিন কাটাত। রাজ্যের রানী প্রতিদিন দেবতার কাছে প্রার্থনা করতেন, হে প্রভু, আমাদের রাজ্যকে রক্ষা করো। এক রাতে রাজপ্রাসাদের আঙিনায় হঠাৎ ঝলমলে আলো নেমে এলো। আলো থেকে বেরিয়ে এলো এক অনন্য সুন্দর ময়ূর। তার পালকগুলো যেন রঙিন বজ্রপাতের মতো, চোখে যেন গোপন রহস্য লুকানো। রানী বিস্ময়ে দাঁড়িয়ে রইলেন। ময়ূরটি মৃদু কণ্ঠে বলল, আমি জাদুর ময়ূর। আমি বছরে একবারই পৃথিবীতে নামি, তবে যার হৃদয়ে সত্য আর দয়া ভরা, তার ইচ্ছা পূর্ণ করি। রানী বিনম্র কণ্ঠে বললেন, আমার নিজের জন্য কিছু চাই না। আমি শুধু চাই আমার রাজ্যের মানুষ যেন সুখে শান্তিতে থাকে। ময়ূর ডানা মেলে ধরতেই সারা আকাশ ভরে গেল সোনালি আলোয়। পরদিন ভোরে দেখা গেল শুকনো মাঠ সবুজ ধান গাছে ভরে গেছে, নদী ভরে উঠেছে জলে, গাছে গাছে ফল ধরেছে। মানুষ আনন্দে হেসে উঠল। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। রাজ্যের সেনাপতি লোভে পড়ে গেল। সে ভাবল, যদি আমি জাদুর ময়ূরকে বন্দী করতে পারি, তবে কেবল আমি তার শক্তি ভোগ করব। এক রাতে সে জাল পেতে ময়ূরকে ধরতে গেল। ময়ূর ধরা পড়ল না, বরং জাল ছিঁড়ে আকাশে উঠে গেল। যাওয়ার আগে সে কঠিন স্বরে বলল, লোভ যেখানে জন্ম নেয়, জাদু সেখান থেকে মিলিয়ে যায়। সেই রাতেই আকাশ ঢেকে গেল কালো মেঘে। মাঠে পানি নেমে এলো, ফসল ডুবে গেল। সেনাপতি অনুতপ্ত হয়ে রানীর কাছে ক্ষমা চাইল। রানী কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকালেন। হঠাৎ আবার দেখা দিল ময়ূর। তবে এবার তার চোখে ছিল কঠোরতা। ময়ূর বলল, শুধু দয়ার মনেই জাদু ফিরে আসে। রানী নিজের হাতে গ্রামের দরিদ্র মানুষদের খাবার বিলিয়ে দিলেন। সেনাপতি নিজের ধন সম্পদ গরিবদের দান করল। তখন ময়ূরের মুখে হাসি ফুটল। আবার তার ডানা থেকে আলো ছড়িয়ে পড়ল, রাজ্য ভরে উঠল সমৃদ্ধিতে। এরপর থেকে মানুষ শিখল, জাদু কোনো পালক বা ডানায় নেই, জাদু লুকিয়ে আছে দয়া আর ত্যাগের ভেতরেই। আর আকাশে যখনই রঙিন মেঘ দেখা দিত, সবাই বলতো, দেখো, জাদুর ময়ূর আবার আমাদের মনে করিয়ে দিচ্ছে, লোভ নয়, ভালোবাসাই আসল জাদু।